हेलो फ्रेंड्स, इम्पोर्टेंट इनफरमेशन चैनल अपन सबा के स्वागत। फ्रेंड्स, आज के नतून वीडियो नहीं रेलर जो ग्रुप डी नियोग चलते जार नोटिफिकेशन नम्बर RRC 01/2019 से नोटिफिकेशन नम्बर कलकाता बोर्डर जो PET अर्थात फिजिकल एफिसियंसि टेस्ट से टेस्ट क्यों हो गए एन एबार पाला जो डॉक्यूमेंट वेरिफिकेशन। तो बंधुरा, डॉक्यूमेंट्स वेरिफिकेशन नोटिस क्योंकि एस गए। तो चलो हमें चले RRC रेलवे रिक्रुटमेंट सेलर ऑफिशियल वेबसाइटे हमें एखान चले जाब सोजा नोटिस बोर्ड टैबटाते। तो नोटिस बोर्डे क्लिक कर लरपर एकदम ऊपर ही देखो लेखा आज DV एलिजिबल कैंडिडेट्स अफ RRC CEN 01/2019। तो चलो नोटिस डाउनलोड कर ली। तो बंधुरा, नोटिस डाउनलोड हो गए। तो चलो एक् नोटिस पढ़े नया जाए। एकदम ऊपर देखो लेखा आज ईस्टार्न रेलवे ऑफिस अफ द चेयरपार्सन रेलवे रिक्रुटमेंट सेल। तो डॉक्यूमेंट्स वेरिफिकेशन जो पुरो नोटिस से नोटिस हे ये और कारा कारा क्वालिफाई डॉक्यूमेंट्स वेरिफिकेशन जो से क्वालिफाई लिस्ट किन्तु एखाने देया आछे तादेर रोल नम्बर एवं संगे जो प्रोफर्मागुलो से प्रोफर्मागुलो एखाने देया आछे। तो जादेर जादेर प्रोफर्मा लागबे कादेर कादेर लागबे से डिटेल्स आमी बोले दिच्छी। तो चलुन, डॉक्यूमेंट्स वेरिफिकेशनेर जोन्नो जेगुलो मेन विषय जेगुलो प्रधान जेगुलो आपनाके निये जेते हबे सेगुलो होच्छे तीन नम्बर थेके बला आछे। तो एक नम्बर दो नम्बर एगुलो एकटु बोले दी। कैंडिडेट्स फाउंड एलिजिबल इन डॉक्यूमेंट्स वेरिफिकेशन उइल बी डायरेक्टेड फॉर मेडिकल एक्सामिनेशन एट नोमिनेटेड रेलवे हॉस्पिटल। अर्थात कैंडिडेटरा जरा डॉक्यूमेंट्स वेरिफिकेशन क्वालिफाई करबें माने डॉक्यूमेंट्स वेरिफिकेशन जैसे ठीक हो जाए तक तरह दिन पाठाना है रेलवे हॉस्पिटले मेडिकल परीक्षार जो मेडिकल एक्सामिनेशन जो। तो कैंडिडेट्स के बला हे मोटामुटी तीन चार दिन ओखाने थाकार थाका खावार व्यवस्था करे निये आसते जाते करे तादेर कोनो समस्या ना हय। दो नम्बर बला हे जे मेडिकल परीक्षार जे भेनू से भेनू किन्तु चेंज करा जाबे ना आर एते कोनो रिक्वेस्ट करे कोनो लाभ नहीं। तीन नम्बर जेटा बला हे जे कैंडिडेटदेरके बला हे एप्लीकेशन फर्म किन्तु अवश्य निये जेते हबे आर जे निजे बला डकुमेंट्सगुलो सेई डकुमेंट्सगुलो किन्तु निये जेते हबे। फर्म फिल आप करार समय जे एप्लीकेशन फर्मटा बेरियेछिलो सेई एप्लीकेशन फर्मटा किन्तु लागबे और प्रत्येक डॉक्यूमेंट्स जगह नहीं जो सेगल हे दो सेट कर जेरक्स सेल्फ एटेस्टेड कर नहीं जो है सेल्फ एटेस्टेड कोथाउ कारो अन्य कारो स्टैम्प मारा दरकार नहीं निजे हाथे निजे सई कर दिले हबे सेल्फ एटेस्टेड। तो एरपर देखुन की डॉक्यूमेंट्स लागबे से डॉक्यूमेंट्सगुलो बला हे एखाने मार्कशीट्स एंड सार्टिफिकेट्स अफ अल एडुकेशनल टेक्निकल क्वालिफिकेशन मेन्शन इन द एप्लीकेशन फर्म और नोटिफिकेशन। अर्थात मार्कशीट एवं जो अन्य एडुकेशनल बा टेक्निकल जो क्वालिफिकेशनगुलो आपनार रयेछे सेई क्वालिफिकेशनगुलोर ओरिजिनल तो निये जेतेई हबे संगे दो सेट करे जेरक्स एवं सेगुलो सेल्फ एटेस्टेड करा। तारपर बला हच्छे गेजेट नोटिफिकेशन और एनी लीगल डकुमेंट इन केस अफ फर्मेल चेन्ज अफ नेम एज मेन्शनड इन नोटिफिकेशन। जदि कारो नाम चेन्ज हये थाके ताहले सेगुलो हच्छे गेजेट नोटिफिकेशन बा कोनो लीगल डकुमेंट जेमन एफिडेविट एई सब किन्तु निये जेते हबे। तीन नम्बर जेटा बला आछे तीने सीते NCVT बा SCVT सार्टिफिकेट एंड इयर और सेमिस्टार वाइज एंड कन्सोलिडेटेड मार्कशीट अफ ITI फर CCAA कैंडिडेट्स जरा CCAA कोर्स कमप्लीट करेछेन कोर्स कमप्लीटेड अप्रेंटिसशिप एक्ट एटा जरा कमप्लीट करेछेन तादेरके बला हच्छे आपनादेर NCVT बा SCVT जे सार्टिफिकेट सेई सेमिस्टार बा इयर वाइज सार्टिफिकेट किन्तु निये जेते हबे। तीन डी ते बला हच्छे सार्टिफिकेट फर प्रूफ अफ डेट अफ बार्थ एज मेन्शन इन द नोटिफिकेशन इन एबसेंस अफ रिलिवेंट डेट अफ बार्थ सार्टिफिकेट कैंडिडेटर अफ कैंडिडेट उइल बी कैंसल्ड। बार्थ प्रूफ सार्टिफिकेट किन्तु निये जेते हबे जेमन हच्छे नोटिफिकेशन जेटा बला छिलो बान्धवी कार्ड एडमिट कार्ड जेटा सेटाओ किन्तु लागबे जेटा ना थाकले किन्तु कैंडिडेटर बातिल हये जाबे। तीनेर ईदे बला हच्छे कास्ट सार्टिफिकेट फर SC ST एज पार एनेक्सार वन अफ नोटिफिकेशन एखाने देया आछे एकटू पर से ही एनेक्सार्ट बैरिए जाए। तो से ही कास्ट सार्टिफिकेट OBC कैंडिडेट तरह एनेक्सार 2 दे रही है इन प्रेसक्राइब फॉर्मेट
যেই ফর্ম্যাটটা দেওয়া আছে সেই ফর্ম্যাটে কিন্তু চাই, এবং ইস্যুড বাই কম্পিটেন্ট অথরিটি, উপযুক্ত কর্তৃপক্ষের কাছ থেকে নেওয়া সেই সার্টিফিকেট কিন্তু লাগবে। ওবিসি ক্যান্ডিডেটস আর রিকোয়ার্ড টু প্রোডিউস ওবিসি কাস্ট সার্টিফিকেট ইন প্রেসক্রাইব ফর্ম্যাট নট ওল্ডার দ্যান ওয়ান ইয়ার ফ্রম দ্য ডেট অফ ডকুমেন্টস ভেরিফিকেশন, ডকুমেন্টস ভেরিফিকেশনের থেকে এক বছর থেকে বেশি যেন না হয় ওবিসিদের ক্ষেত্রে, অ্যাজ ওয়েল অ্যাজ ভ্যালিড ওবিসি সার্টিফিকেট অ্যাট এনি টাইম অফ অ্যাপ্লিকেশন হুইচ শুড ক্লিয়ারলি মেনশন অ্যাবাউট নন ক্রিমিলেয়ার স্ট্যাটাস, নন ক্রিমিলেয়ার যেন লেখা থাকে তাতে, ক্রিমিলেয়ার হলে কিন্তু হবে না, নন ক্রিমিলেয়ার। তিনের এফ, ইনকাম অ্যান্ড অ্যাসেট সার্টিফিকেট ফর ইকোনমিক্যালি উইকার সেকশন অ্যাজ পার এনএসআর থ্রি নোটিফিকেশন, যাদের ইডব্লিউএস সার্টিফিকেট আছে, যারা ইডব্লিউএস থেকে অ্যাপ্লিকেশন করেছিলেন তাদের ক্ষেত্রে ইনকাম অ্যান্ড অ্যাসেট সার্টিফিকেট যেটা সেই সার্টিফিকেট কিন্তু লাগবে, তার এনএসআর থ্রিতে সেই প্রোফর্মাটা দেওয়া আছে। তিনের জিতে হচ্ছে এনওসি ফ্রম সার্ভিং এমপ্লয়িজ উইথ ডেট অফ অ্যাপয়েন্টমেন্ট ফ্রম কারেন্ট এমপ্লয়ার, যারা চাকরি করছিলেন, অন্যান্য চাকরি যারা করছিলেন, তারা যারা রেলে এখন চাকরি করবেন তাদের ক্ষেত্রে এনওসি লাগবে, যারা এখন যে কোম্পানিতে বা যে পোস্টে আপনি চাকরি করছেন যেই অফিসে সেইখান থেকে উপযুক্ত কর্তৃপক্ষের কাছ থেকে এনওসি কিন্তু লাগবে। তিনের এইজ বলা হচ্ছে সেলফ ডিক্লারেশন অ্যাজ পার অ্যানেক্সার সেভেন, সাত নম্বর অ্যানেক্সারে যেটা বলা হচ্ছে, অ্যান্ড ডিসচার্জ সার্টিফিকেট এনওসি ইন কেস অফ এক্স সার্ভিসম্যান, সেলফ ডিক্লারেশন আর এনওসি বা ডিসচার্জ সার্টিফিকেট যারা এক্স সার্ভিসম্যান হবে তাদের জন্য অ্যানেক্সার সাথে রয়েছে। তো তিনের আই বলছে ডিসেবিলিটি সার্টিফিকেট ইন কেস অফ পিডব্লিউপিডি ক্যান্ডিডেটস, ঠিক আছে, ডিসেবিলিটি সার্টিফিকেট যেটা। তিনের জেতে বলা হচ্ছে ফোটো আইডেন্টি কার্ড অ্যাজ মেনশনড ইন সিইএন নম্বর RRC 01/2019 এনি ওয়ান অ্যান্ড ফটোকপি অফ বোথ সাইড অফ আধার কার্ড উইথ অরিজিনাল, ফোটো আইডেন্টি কার্ড, ফোটো আইডেন্টি কার্ড বলতে আধার কার্ড বা অন্যান্য কিছু, প্যান কার্ড এসব, আধার কার্ডটা তো নিয়ে যেতেই বলছে। তিনের কে রিসিপ্ট অফ পেমেন্ট ইফ মেড থ্রু এ চালান অ্যাট SBI ব্রাঞ্চ অর পে ইন স্লিপ অ্যাট কম্পিউটারাইজড পোস্ট অফিস, যারা SBI ব্রাঞ্চ বা পোস্ট অফিসে টাকা জমা করেছেন সেই রিসিপ্ট কপি কিন্তু লাগবে। তিনের এল বলছে ইনকাম সার্টিফিকেট ফর ওয়েভিং এক্সামিনেশন ফি ফর ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাজ পার এনএসআর থ্রি এ, ইনকাম সার্টিফিকেট লাগবে যারা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসেস যারা ছিলেন তাদের ক্ষেত্রে যে টাকাটা ফেরত নিয়েছেন সেই টাকা ফেরত নিয়েছেন তার জন্য তাদেরকে ইনকাম সার্টিফিকেট অবশ্যই কিন্তু দিতে হবে, পরীক্ষার ফিজটা যেটা ফেরত নিয়েছেন সেইটা। তিনের এম বলছে মাইনরিটি কমিউনিটি ডিক্লারেশন অন নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার অ্যাজ পার অ্যানেক্সার ফোর অফ নোটিফিকেশন, অ্যানেক্সার ফোরে দেওয়া রয়েছে মাইনরিটি কমিউনিটি ডিক্লারেশন, আপনি যে মাইনরিটি সেটা একটা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে লেখা থাকবে, সেটা চার নম্বর অ্যানেক্সারে দেওয়া রয়েছে। তিনের এন বলছে সেলফ ডিক্লারেশন বাই দ্য ট্রান্সজেন্ডার ক্যান্ডিডেট, যারা ট্রান্সজেন্ডার হয়েছেন তাদের ক্ষেত্রে সেলফ সার্টিফিকেশন লাগবে। তিনের ওতে বলছে জে অ্যান্ড কে জম্মু অ্যান্ড কাশ্মীর ডোমিসাইল সার্টিফিকেট হোয়ার এভার অ্যাপ্লিকেবল, যাদের লাগবে তারা দেবেন। তিনের পি ডিগ্রি অফ ডিভোর্স জুডিশিয়াল সেপারেশন ফ্রম দ্য কম্পিটেন্ট কোর্ট অফ ল অ্যান্ড অ্যাফিডেভিট স্টেটিং দ্যাট দ্য ক্যান্ডিডেট হ্যাজ নট রিম্যারেড ইফ অ্যাপ্লিকেবল, যদি লাগে আর কি, যাদের ক্ষেত্রে তাদের বিশেষ ক্ষেত্রে প্রযোজ্য, ডিভোর্সের কাগজ বা জুডিশিয়াল সেপারেশন যারা আইনগতভাবে বিচ্ছিন্ন রয়েছেন তাদের ক্ষেত্রে উপযুক্ত সার্টিফিকেট কম্পিটেন্ট কোর্ট অফ ল অ্যান্ড অ্যাফিডেভিট স্টেটিং দ্যাট, মানে অ্যাফিডেভিট এবং কোর্ট অফ লতে যেটা লাগবে আর কি, ক্যান্ডিডেট হ্যাজ নট রিম্যারিড, তারা যে বিবাহ বিচ্ছিন্ন এবং আর যে বিয়ে করেননি এরকম একটা সার্টিফিকেট কিন্তু লাগবে। ইন কেস অফ উইডো ডেথ সার্টিফিকেট অফ স্পাউস অ্যান্ড অ্যাফিডেভিট স্টেটিং দ্যাট দ্য ক্যান্ডিডেট হ্যাজ নট রিম্যারিড, বিধবাদের ক্ষেত্রে ডেথ সার্টিফিকেট অফ স্পাউস, স্বামীর যে মৃত্যু ডেথ সার্টিফিকেট আর কি, সেই ডেথ সার্টিফিকেট এবং একটা অ্যাফিডেভিট লাগবে যে তিনি আর রিম্যারিড করেননি, নতুন করে আর বিয়ে করেননি। তিনের আর বলছে ক্যান্ডিডেটস পোর্শন অফ ই অ্যাডমিট কার্ড অফ CBT অ্যান্ড অর PET, যে কম্পিউটার বেসড টেস্ট হয়েছিল তার যে ক্যান্ডিডেটের যেটা পোর্শন ছিল, আর CBT বা PET ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট দুটোরই যে ক্যান্ডিডেট পার্ট ছিল সেই ক্যান্ডিডেট পার্ট কিন্তু লাগবে। তারপর চলে আসুন চার, এতক্ষণ তিনের কলাম শেষ হলো। ক্যান্ডিডেটস আর অলসো রিকোয়ার্ড টু ক্যারি 8 কপিস অফ ফটোগ্রাফ সিমিলার টু স্ক্যান কপি অফ ফটোগ্রাফ আপলোডেড ইন অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম অ্যান্ড 6 কপিস অফ লেটেস্ট ফটোগ্রাফ, অর্থাৎ 8 কপি পুরনো ছবি চাই যেটা আপনি অনলাইন ফর্ম ফিল আপের সময় দিয়েছিলেন।
সেই ছবিটা চাই 8 কপি এবং নতুন লেটেস্ট ফটোগ্রাফ সেটা চাই 6 কপি। এটা কিন্তু খুব ভালো করে খেয়াল রাখতে হবে। পুরনো ছবিটা যেটা অনলাইন অ্যাপ্লিকেশন করা হয়েছিল সেটা চাই 8 কপি, আর নতুন ছবি লেটেস্ট ফটোগ্রাফ চাই 6 কপি। তারপর বাকিগুলো তো আর বিশেষ কিছু বলার নেই, ডকুমেন্টস সব কিছুই নিয়ে যাবেন। বিশেষ করে অ্যাডমিটের যেগুলো ক্যান্ডিডেট কপি ছিল সেই ক্যান্ডিডেট কপিগুলো এবং প্রত্যেকটা অ্যানেক্সার যাদের ক্ষেত্রে প্রযোজ্য, SC ST-রা SC ST-র যে অ্যানেক্সার নিয়ে যাবেন, OBC-রা OBC নিয়ে যাবেন, এবং সেটা যেন নন ক্রিমি লেয়ার হয়। যারা পরীক্ষার ফি উইথড্র করেছেন, ওয়েভার স্কিমের জন্য অ্যাপ্লিকেশন করেছিল, তাদের ক্ষেত্রে ইনকাম সার্টিফিকেট লাগবে। তো এই সমস্ত অ্যানেক্সারগুলো এখানে দেওয়া রয়েছে। এই যে আস্তে আস্তে অ্যানেক্সার 1 দেখুন, ফর্ম অফ কাস্ট সার্টিফিকেট ফর SC ST। তো এই অ্যানেক্সারগুলো কীভাবে করা যাবে সেটা আমি পরের ভিডিওতে বলে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে অ্যানেক্সারগুলো কীভাবে করা যাবে এবং কোথায় গেলে এগুলো পাওয়া যাবে। অ্যানেক্সার 2-তে দেখুন OBC সার্টিফিকেট ফরম্যাট, এটা হলো অ্যানেক্সার 2। এরপর রয়েছে অ্যানেক্সার 2-এর A, যেটা হচ্ছে ডিক্লারেশন, এটা হচ্ছে সেলফ ডিক্লারেশন, কোথাও যেতে হবে না এটার জন্য। অ্যানেক্সার 3-তে রয়েছে ইনকাম অ্যান্ড অ্যাসেট সার্টিফিকেট, টু বি প্রডিউসড বাই ইকোনমিক্যালি উইকার সেকশন, যারা EWS থেকে অ্যাপ্লিকেশন করেছিলেন তাদের জন্য এটা। অ্যানেক্সার 3-এর A বলছে ইনকাম সার্টিফিকেট ফর EBC ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসেস, যারা ফি এই যে প্রোফোর লেখা আছে, প্রোফোরমা ফর ওয়েভার অফ এক্সামিনেশন ফিজ টু বি সাবমিটেড বাই ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসেস EBC সার্টিফিকেট, যারা ফিজটা ওয়েভ করার জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন। অ্যানেক্সার 4, এটা হচ্ছে ডিক্লারেশন মানে সেলফ ডিক্লারেশন, প্রোফোরমা ফর ওয়েভার অফ এক্সামিনেশন ফিজ টু বি সাবমিটেড বাই মাইনরিটি ক্যান্ডিডেট, এটা সেলফ ডিক্লারেশন, কোনো অসুবিধা নেই। তারপরে অ্যানেক্সার 5-A যেটা দেওয়া আছে সার্টিফিকেট অফ ডিসেবিলিটি, যারা হ্যান্ডিক্যাপ রয়েছেন, ডিসেবিলিটি রয়েছেন, তাই এটা তাদের জন্য। তারপরে অ্যানেক্সার 5-এর B বলছে প্রোফোরমা 6, সার্টিফিকেট অফ ডিসেবিলিটি, নেম অ্যান্ড অ্যাড্রেস অফ দ্য মেডিকেল অথরিটি ইউজিং দ্য সার্টিফিকেট, এটা কিন্তু ডাক্তারের কাছ থেকে সার্টিফিকেট কিন্তু লাগবে। প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা রয়েছে, একটা হচ্ছে হিয়ারিং জাতীয় সমস্যা বা একটা দেখার যে সমস্যাটা, প্রত্যেকের জন্য আলাদা আলাদা সার্টিফিকেট প্রোফোরমা দেওয়া রয়েছে। এটা যারা স্ক্রাইব নিয়েছিলেন তাদের জন্য, লেটার অফ আন্ডারটেকিং ফর ইউজিং স্ক্রাইব, এটা হচ্ছে এক্স-সার্ভিসম্যানের জন্য, ডিসচার্জ সার্টিফিকেট কিন্তু লাগবে। এখানে কাট অফ মার্কসটা দেওয়া আছে, তো কাট অফ মার্কসটা আপনারা জানেন ভালো করি, এটা নতুন করে বলার কিছু নেই। এখানে জেনারেল মেরিট UR অর্থাৎ জেনারেলদের ডকুমেন্ট ভেরিফিকেশন এলিজিবল ক্যান্ডিডেটস দেওয়া রয়েছে, যে যার রোল নম্বর কিন্তু এখান থেকে মিলিয়ে নেবেন, আর যার যেদিন ডকুমেন্টস ভেরিফিকেশন পড়বে তিনি কিন্তু সঠিক সময়ে অফিসে হাজির হবে। তো চলুন বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে রাখুন, আর ভবিষ্যতে যাতে নতুন নতুন ভিডিওর আপডেট আপনাদের ফোনে চলে যায় সেই জন্য বেল আইকনটা প্রেস করে রাখুন। পরে ভিডিওতে আসছে যে OBC ক্রিমি লেয়ার নন ক্রিমি লেয়ার এগুলো কী, বা এই প্রোফোরমাগুলো কোথায় গেলে পাওয়া যাবে তার ডিটেলস নিয়ে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।